Assalamualaikum everyone, welcome back to my channel with another new recipe and my today's recipe is prawn cutlet. So at first আমি এখানে প্রনগুলোকে কাট করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ফার্স্ট এখানে মাথাটা কেটে দেন পাগুলোকে কেটে অ্যান্ড মাথার এখানটা একটু নোংরা থাকে সেটাকে বার করে দিয়ে তারপরে চিংড়ি মাছের যে পিঠের পোর্শনটা আছে সেখানটা একটা কালো টাইপের একটা শিরা মতো থাকে সেটাকে বার করে দিতে হবে। এইভাবে আমি সব প্রনগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আমি এখানে চিংড়ি মাছের ল্যাচগুলোকে কাটছি না, তাহলে এতে করে দেখতে সুন্দর লাগে, সেই জন্য আমি এখানে ল্যাচগুলোকে রেখে দিচ্ছি। এভাবে আমার সব প্রনগুলো আমি এখানে পরিষ্কার করে কেটে নিয়েছি। নেক্সট স্টেপসে আমি চিংড়ি মাছের খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর মাথাটাকে আমি এখানে পুরোপুরি বাদ দিয়ে দিচ্ছি। পিঠের পোর্শনটা একটু হালকা করে ছড়ি দিয়ে কেটে দিচ্ছি, এতে করে ভিতরটা ভালো করে নরম হবে। সব চিংড়ি মাছগুলো আমি এখানে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ম্যারিনেশন করার পালা। আমি এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন লেবুর রস এবং 1/4 টিস্পুন কালো গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন হচ্ছে লবণ এবং 1 টিস্পুন হচ্ছে আদা রসুন বাটা। সবগুলোকে আমি এখানে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো ম্যারিনেট করার জন্য। 30 মিনিট পর চিংড়িগুলো এখানে ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে ব্রেড ক্রাম্বস। নেক্সট একটা ডিমটাকে আমি এখানে ভেঙে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। ডিমটাকে এবার আমি ভালো করে ফেটিয়ে নেব। অ্যাড করে দেবো 2 টেবিলস্পুন কর্নফ্লোর। এরপর কর্নফ্লোরের সঙ্গে আমি ডিমটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো, এতে করে হচ্ছে কালারটা সুন্দর দেখানোর জন্য। সব উপকরণগুলো আমার এখানে রেডি হয়ে গেছে। এরপর একটা চিংড়িকে নিয়ে আমি ডিমের মধ্যে ডুবিয়ে ভালো করে এরপরে দিয়ে দিলাম ব্রেড ক্রাম্বসের মধ্যে। দুই সাইডটা ভালো করে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নেব, এতে করে চিংড়িটা অনেক ক্রিস্পি হবে। এভাবে আমি বাকি চিংড়িগুলোকেও তৈরি করে নেব। সব কাটলেটগুলো আমার এখানে রেডি করা হয়ে গেলে আমি এটাকে আবার 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। নেক্সট একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে এর মধ্যে আমি একটা একটা করে চিংড়ি ছেড়ে দেবো তেলের মধ্যে। এখানে দুটো সাইডে ভালো করে নেড়েছে, একটু হালকা ব্রাউন করে ফ্রাই করে নিয়ে আমি এগুলোকে উঠিয়ে নিলে বেশ রেডি হয়ে যাবে আজকের প্রন কাটলেট। আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। থ্যাংক ইউ।